হাঁপাইনি, হাঁটতে পারছি না, নামতে পারছি না। আরে ব্যাপার কি বলতো, ভারী তো নিচের দিকে টেনে দিচ্ছে। বলো মুখে বলো, আমরা টাইগার নেস্টের পথে। টাইগার নেস্টের পথে যাত্রা শুরু আমাদের ট্রেকিং করে যেতে হচ্ছে। সবাই খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, মাঝে মাঝেই দম নিয়ে নিয়ে আমাদেরকে লিড করছে দেবুদা। দেবুদা মাঝে মাঝেই গিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে, জল খাচ্ছে, চুইংকাম খাচ্ছে। আর মৌ দাঁড়িয়ে যাচ্ছে না, মৌ পুরো ফুল স্ট্যামিনা নিয়ে হেঁটে চলেছে। চলো না, এটা জলটা না, চলো খেলা করতে। এইরকম অমরনাথ, কেদারনাথ, বদ্রীনাথ পারবোই না, যেতে হবে। আমাদের শিবাঙ্গী বোস হাঁপি গেছেন, বসে রেস্ট নিচ্ছে। এখনো দেবমৃতের ফুর্তি দম আছে। পৌঁছে গেছে, শিবাঙ্গী বোস রেস্ট নিচ্ছে। He is very tired.